দেখো বন্ধুরা, আমাদের সন্দেশরানী তার লেন্ডুটাকে দেখো চেটে টেটে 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 পরিষ্কার করছে, দেখো চাটুপুটু করছে। আরেকজন দেখো লেজ নাড়াচ্ছে, দেখো টাং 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 টাং। দেখছো, দেখো এই যে ঘরে নিয়ে এসছে, আর কুই কুই করে, শোনো আওয়াজ, ওই দেখো। আর ওর মাকে দেখো, ওর মা কোল ঘাসুনি, এই যে দেখো আমার মেয়ের কোলের একবার উঠে পড়ছে, এবার আমি এখানে বসেছি, আমার কোলের কাছে চলে এসছে কোল ঘেঁষুনি। এই তোর লেন্ডু কোথায় চলে যাচ্ছে দেখো, চোখ ফুটে গেছে, এখন খালি গুড়গুড় গুড়গুড় করছে। খাঁচার ভেতরে ঢুকিয়ে রাখা হয়, এই যে খাঁচা থেকে বের করে নিয়ে এসছে, হাটে ছেড়েছে, দেখো গুড়গুড় গুড়গুড় করছে। এই কই রে, এই দেখো চোখগুলো ঢলা ঢলা চোখ। এই তুই যা, ওই দেখো, দেখেছো দেখেছো, খালি কোলে বসার জন্য ব্যস্ত। ওই দেখো নিজের বাচ্চাটাকে ছেড়ে দিয়ে, ওই দেখো, ওই দেখো, দেখো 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 কেমন সেলফিশ মা, দেখো বাচ্চাটা গুড়গুড় করছে, আর ও এসে আমার মেয়ের কাছে দেখো আদর খাচ্ছে কোলে বসে, চিন্তা করো। ওই দেখো আমার, ও এই লেন্ডুটাকে কে ধরবে? সন্দেশ, ও সন্দেশ, সন্দেশের মতোই দেখতে হয়েছে ওর মেয়েকে, দেখো সন্দেশের মেয়ে, রসগোল্লা না পান্তুয়া, রসগোল্লা তো আছে আমার ঘরে। ওই সন্দেশের মেয়ে, ও বাবা, ও ও করছে, আর ওর মা বলছে তুই যা পারিস কর গিয়ে বাবা, আমি কোলে বসেছি এখন আদর খাবো। দেখছো, দেখো ওই দেখো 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 কীর্তি, দেখো দেখো এরকম সেলফিশ মাকে দেখেছো? বাচ্চাটাকে ছেড়ে দিয়ে কোলে এসে বসে বললো, ওই দেখো দেখছো, দেখো এই দেখো চোখ বুঝিয়ে দিয়েছে, দেখো আদর খাবে বলে, দেখো হ্যাঁ অত জোরে দিস না, লেগে যাবে। আর একজনকে দেখো একবার এদিকে আসছে, একবার ওদিকে যাচ্ছে, র্যাম্প ওয়াকিং করছে, একবার এদিক একবার ওদিক। চলো তো ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।